হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমরা আছি নাহার ইলেকট্রনিক্সে। এটা হচ্ছে মিরপুর 14তে। তো এখানে আপনারা আসলে উজ্জ্বল বাইকই পাবেন, মিলি সুপার মার্কেট। এখানে আপনারা আসলে উজ্জ্বল বাইকই পাবেন। এখানে আজকে আপনাদেরকে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজগুলো দেখানো হবে। আপনারা এই দোকানে আসলে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ কিনতে পারবেন। প্রথমে আমরা যে মডেলটি ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 222 লিটারের ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেট ভলিউম হচ্ছে 222 লিটার, ভীষণ ব্র্যান্ডের 222 লিটার ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরএফএল কোম্পানির। তো ভীষণ ব্র্যান্ডের হচ্ছে আরএফএল কোম্পানির ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। ভালো করে মডেলটা আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে 222 লিটার। তো এই ফ্রিজের একটু ভিতরের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। উপরের দিকে হচ্ছে ডিপ। তো দুইটা তাক রয়েছে এখানে, আপনারা দুইটা তাকে বিভিন্ন কিছু রাখতে পারবেন। তো এখানে হচ্ছে 50-50, এটা আপনারা অর্ধেক হচ্ছে ডিপ আর অর্ধেক হচ্ছে নর্মাল। আপনারা যাদের যেরকম পছন্দ আপনারা সেই সাইজ অনুযায়ী আপনারা নিতে পারেন। তো এরপর আমরা নর্মালটি দেখাচ্ছি। নর্মাল দেখতে পারেন। নর্মালে অর্ধেক অর্ধেক আছে, অর্ধেক অর্ধেক আপনারা এখানে দুইটা আপনারা তাক পেয়ে যাবেন এবং একটি ড্রয়ার পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেজিটেবল বক্স। তো এখানে আপনারা শাকসবজি ইত্যাদি রাখতে পারবেন। তো এখানে কিছু নাই, আপনারা কোনো কিছু এখানে রাখতে পারবেন না। ডিপ চেম্বারে দরজার মধ্যে কোনো কিছু রাখতে পারবেন না, শুধুমাত্র ভিতরের দিকে আপনারা রাখতে পারবেন। এবং এখানে একটি লকার রয়েছে। তো লকারটি দেখতে পাচ্ছেন। তো সব আছে, আইসবক্সের চাবিটাবি সব আছে, এটার ভিতরে আছে। আচ্ছা, এটার ভিতরে আপনারা যদি দেখেন তাহলে এটার ভিতরে আচ্ছা এটার ভিতরে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিম রাখার যে ট্রেগুলো আছে, এগুলো সবগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এগুলো সবগুলো ভিতরে রাখা আছে আলাদা আলাদা করে। এটার ভিতরে আপনারা দেখছেন বরফের যে কেস, বরফের কেস এখানে আপনারা পেয়ে যাবেন। চাবি আছে, সব কিছু চামচ রয়েছে। আপনারা এটা দিয়ে আপনারা বরফ পরিষ্কার করতে পারবেন এই চামচ দিয়ে। আর এটি হচ্ছে বরফের কেস। তো এগুলো আপনারা এই ফ্রিজের সাথে পেয়ে যাবেন। তো এটা ভিতরে রেখে দিই। তো এরপর আপনাদেরকে বাকি অংশগুলো দেখাই। তো এখানে আপনারা বোতল বা যে কোনো কিছু আপনারা এটার ভিতরে রাখতে পারবেন। অনেকগুলো জায়গা আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো বেশি দেখতে অনেক সুন্দর। এটা কালারটি দেখতে পাচ্ছেন আপনারা। হচ্ছে ব্লু কালারের ফ্রিজ। তো এই ভীষণ ব্র্যান্ডের আপনারা এটি যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের। তো ভীষণ নামে আরএফএল ব্র্যান্ডের হচ্ছে ফ্রিজ। তো ফ্রিজটির বর্তমান প্রাইস হচ্ছে 35,000 টাকা, কিন্তু আপনারা এখানে 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। 35 টাকায় আপনারা 33,000 টাকা হলে এই ফ্রিজটি কিনতে পারবেন। যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। তো আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে এসে কালেক্ট করতে পারেন। এরপরে দেখাবো আপনাদেরকে অন্য একটি মডেলের ফ্রিজ। এরপরে আপনাদেরকে দেখাবো যে এটি ভীষণ ব্র্যান্ডের। এটি মডেল নাম্বার হচ্ছে 217। এখানে 217 লিটার, আপনারা 217 লিটার আপনার ক্যাপাসিটি রয়েছে। এটা 217 লিটার। এটা হচ্ছে ভীষণ ব্র্যান্ডের। তো ফ্রিজটি দেখতে পাচ্ছেন হচ্ছে রেড কালারের ফ্রিজ। রেড কালারের ফ্রিজ এছাড়া আপনারা বিভিন্ন কালারের এখানে অপশন পাবেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার ফ্রিজ এখান থেকে নিতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে ফ্রিজটি খুলে দেখাচ্ছি। তো উপরে হচ্ছে কার ডিপটা একটি বড়, মানে এটা কি 50-50, আর এটা হচ্ছে 50-50 ফ্রিজ। আপনারা অর্ধেক হচ্ছে কার নর্মাল, অর্ধেক হচ্ছে ডিপ। উপরের দিকে হচ্ছে ডিপ আর নিচের দিকে হচ্ছে নর্মাল। তো ডিপ চেম্বারে আপনারা দুটি তাক পেয়ে যাবেন এবং দরজার মধ্যে আপনারা অনেক কিছু রাখতে পারবেন ডিপে। তো এটি ছিল ডিপ চেম্বার মূলত, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের ফ্রিজ ভীষণ। আচ্ছা, কোম্পানি হচ্ছে আরএফএল, কিন্তু এখানে ব্র্যান্ডিং হচ্ছে ভীষণের। এটা আরএফএলের প্রোডাক্ট। তো এরপরে আপনাদের নর্মাল যেটা দেখাচ্ছি, নর্মালে হচ্ছে দুইটা তাক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা তাক এবং একটি ড্রয়ার রয়েছে। এটার ভিতরে আপনার ভেজিটেবল কেস এবং এই ড্রয়ারের ভিতরে এখানকার লকারের চাবি এবং সব কিছু রাখা আছে। আপনারা এখান থেকে এসে কালেক্ট করে নিতে পারেন। এবং বরফের কেস যেটা আছে, বরফের কেস এই ড্রয়ারের মধ্যে রাখা আছে। তো এরপরে এখানে দরজার মধ্যে আপনারা বিভিন্ন কিছু রাখতে পারবেন। দরজার মধ্যে সব কিছু আপনারা বোতল বা অন্য কিছু রাখতে পারবেন। এবং এখানে ডিমের যে কেসটা আছে, এটা আপনার ড্রয়ারের ভিতরে রাখা আছে। সব কিছু আপনারা ফ্রিজের সাথে পেয়ে যাবেন। তো এটা কালার অ্যাভেলেবল আছে, আপনারা বিভিন্ন কালারের এই ফ্রিজগুলো নিতে পারেন। তো এটা আপনার প্রাইস হচ্ছে 32,000 টাকা। যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই 2,000 টাকা এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা 30,000 টাকা হলেই ফ্রিজটি নিতে পারবেন। 32,000 টাকা প্রাইস দেওয়া আছে। আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই 30,000 টাকা হলে ফ্রিজটি নিতে পারবেন।
আর এটি ক্যাপাসিটি হচ্ছে 217 লিটার। এটা হচ্ছে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্রিজটির কালার রেড কালার, আপনারা ডিসপ্লে করা আছে রেড কালার। আচ্ছা, এটি হচ্ছে 10 বছরের আপনাদের কম্প্রেসারের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা 10 বছরের গ্যারান্টি পাবেন কম্প্রেসারে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফ্রিজে। তো এরপরে আপনাদেরকে দেখাচ্ছি যেটি হচ্ছে কার ভীষণ ব্র্যান্ডের, এটা মডেল নাম্বার হচ্ছে কার 217। আপনারা দেখতে পাচ্ছেন একই। আচ্ছা, এটি কালার ফ্রিজটা একই 217 মডেল, শুধু কালারটা চেঞ্জ। আপনাদের সব কিছু একই, ভিতরে সব কিছু একই। যদি আপনাদেরকে দেখাই তো সব কিছু সেম, শুধু কালারটা অন্য কালার। আপনারা বিভিন্ন কালার এখান থেকে নিতে পারবেন। তো এরপরে যেটি দেখাচ্ছি এটি ভীষণ ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে VIS 195G, আর এটির নেট ক্যাপাসিটি হচ্ছে 195 লিটার। আপনারা 195 লিটার দেখতে পাচ্ছেন। এই ফ্রিজটির ক্যাপাসিটি হচ্ছে 195 লিটার। হচ্ছে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ। তো এটির বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন। এটির কম্প্রেসারের গ্যারান্টি সবগুলোর একই। আপনারা 10 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন সবগুলো ফ্রিজে, সবগুলো ভীষণ ব্র্যান্ডের ফ্রিজে। তো প্রথমে আপনাদেরকে ফ্রিজটি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ চেম্বার। আপনারা 2টি তাক পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন 2টি তাক পেয়ে যাবেন। জায়গা আছে, অনেক জায়গা। আপনার দরজার মধ্যে কোনো কিছু রাখতে পারবেন না, আপনারা সব কিছু আপনাদেরকে এখানে রাখতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে এখানে লকার রয়েছে, লকারটি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নর্মালে যেটা আপনারা 2টা তাক পেয়ে যাবেন এখানে, এবং একটি ড্রয়ার রয়েছে। ড্রয়ারটি কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়ারটি উপরে আরেকটি গ্লাস রয়েছে। ড্রয়ারটির উপরে রয়েছে একটি গ্লাস, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্লাসের সম্পূর্ণ উপরের এই পার্টটা হচ্ছে গ্লাসের, আপনারা দেখতে পাচ্ছেন। ড্রয়ারটি কিন্তু অনেক সুন্দর। আর এখানে ভলিউম রয়েছে সবগুলো ফ্রিজে, এখানে ভলিউম বাটন রয়েছে এবং ভলিউম বাটনটি দেখতে পাচ্ছেন, এবং ওই পাশে LED লাইটটি রয়েছে। আর দরজার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা বোতল বা সব কিছু পানি সব কিছু রাখতে পারবেন, এবং এখানে ডিম রাখার কেস আছে, ওর ডোয়ারের ভিতরে আছে। আপনারা এখানে আসলে সবগুলো পেয়ে যাবেন, ফ্রিজের সাথে আপনারা সবগুলো পেয়ে যাবেন। আর এটির প্রাইস হচ্ছে বর্তমান 31,000 টাকা। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তারা 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা 31,000 টাকা ফ্রিজ আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা আমার ভিডিও দেখে আসবেন এই দোকানে নাহার ইলেকট্রনিক্সে, আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে যে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ওখানে আসলে আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এরপর আমরা যে মডেলটি দেখাচ্ছি ফ্রিজের, এই কালারটি কিন্তু অনেক সুন্দর, আপনারা বিভিন্ন রকমের কালারে পেয়ে যাবেন। তো এরপরে দেখাচ্ছি একটি রেড কালারের ফ্রিজ, এটি ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ। আর এটির মডেল নাম্বার হচ্ছে VIS 222। দেখতে পাচ্ছেন এটি নেট ক্যাপাসিটি 222 লিটার। আচ্ছা, এটা হচ্ছে 222। আচ্ছা, এটা ফাইবার বডি। আচ্ছা, আগেরটা যেটা দেখালাম এটা হচ্ছে গ্লাস বডি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্লাস ডোর, আর এটা হচ্ছে ফাইবার বডি, না এটা হচ্ছে ফাইবার বডি। তো এটির ভিতরে যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ। তো এখানে 2টা তাক রয়েছে, ডিপ চেম্বারে আপনারা 2টা তাক পেয়ে যাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু ভালো করে দেখে নেবেন, যারা ফ্রিজ কিনতে আসবেন তারা অবশ্যই ভালো করে দেখে তারপরে কিনবেন। 2টা তাক রয়েছে এখানে, এবং দরজার মধ্যে আপনারা কোনো কিছু রাখতে পারবেন না, দরজাতে কোনো কিছু রাখার এখানে অপশন নাই। আর এরপরে আপনাদেরকে যদি নর্মালটা একটু খুলে দেখাই, এরপরে আপনারা এখানে নর্মাল দেখতে পাচ্ছেন, এখানে 2টা তাক রয়েছে এবং একটি গ্লাস ডোর রয়েছে। এখানে উপরে পার্টটা হচ্ছে গ্লাসের, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাসের, এবং হচ্ছে ড্রয়ার রয়েছে। ড্রয়ারে সব কিছু দেওয়া আছে। এখানে আপনাদের ডিমের যে ট্রে আছে, ডিম রাখার ট্রে, ওগুলো সব কিছু এখানে ওই বক্সের ভিতরে সব কিছু দেওয়া আছে। আর বরফের যে ট্রে আছে ওখানে সব কিছু ড্রয়ারের ভিতরে সব কিছু রাখা আছে, আপনারা আসলে সবগুলো পেয়ে যাবেন। তো এখানে দরজার ভিতরে যদি আমরা একটু দেখি, তো দরজার দিকে আপনারা এখানে বোতল রাখতে পারবেন, এবং যাবতীয় সব কিছু আপনারা এখানে নর্মাল চেম্বারে রাখতে পারবেন। তো ফ্রিজটি দেখতে এই টাইপের হবে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজ দেখতে এই টাইপের হবে। আচ্ছা, এটির নেট প্রাইস আছে হচ্ছে 32,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 29,000 টাকা। আপনারা এখানে 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই 3,000 টাকা এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এর নেট প্রাইস 32,000 টাকা, এবং আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন আমার চ্যানেলের নাম বলে আপনারা 29,000 টাকা দিয়ে এই ভীষণ ব্র্যান্ডের ফ্রিজটি কিনতে পারবেন। তো এরপরে আপনাদেরকে আরেকটি মডেল দেখাচ্ছি, এটিও। আচ্ছা, এটি সব কিছু সেম, শুধু কালারটা আলাদা। আপনারা এখানে বিভিন্ন কালার চেঞ্জ করার অপশন পাবেন, আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন। তো কালার এটাই অরেঞ্জ কালার, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে সব কিছু একই, সব কিছু সেম, প্রাইস সেম, সব কিছু সেম। তো এখানে ফ্রিজের যদি
স্পেসিফিকেশন যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ RFL কোম্পানি। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিক দিয়ে দিবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে দোকানের অ্যাড্রেস এবং ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ওখান থেকে আসলে এই দোকানে যদি ফ্রিজ কেনেন আপনারা 2000 বা 3000 টাকা আপনারা এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন ভীষণ ব্র্যান্ডের যেগুলো ফ্রিজ আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।